আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কি হোয়াটসঅ্যাপের রিংটোন পরিবর্তন করতে চান? পরিবর্তন করে আরও নতুন নতুন সুন্দর সুন্দর রিংটোন সেট করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিও থেকে শিখতে পারবেন কিভাবে খুব সহজেই মাত্র 1 মিনিটে হোয়াটসঅ্যাপের রিংটোন পরিবর্তন করে নতুন রিংটোন সেট করতে পারবেন। চলুন তাহলে শিখে আসি কিভাবে করবেন। বন্ধুরা, হোয়াটসঅ্যাপের রিংটোন পরিবর্তন করে সুন্দর সুন্দর রিংটোন সেট করার জন্য আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যেতে হবে। আমি চলে গেলাম, গিয়ে ওই উপরে কর্নার দেখতে পাচ্ছেন একটা 3 ডট অপশন আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর কয়েকটি লেখা চলে আসবে। এখান থেকে নিচে লেখা দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে লেখা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি, আর যদি আপনার মোবাইলের ভাষা ইংরেজি করা থাকে তাহলে লেখা থাকবে নোটিফিকেশন। এই লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এমন একটা পেজে নিয়ে আসবে। এখন যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে এখানে লেখা দেখতে পাচ্ছেন রিংটোন, এই লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো রিংটোন চলে আসছে। আপনার পছন্দ মতো আপনি একটা সিলেক্ট করে দিবেন। আমি আপনাদেরকে কয়েকটা একটু ওপেন করে শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রিংটোন আছে। আপনার যেটা পছন্দ হয় ওইটাই আপনি সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার পছন্দের কোনো রিংটোন মেমোরিতে থাকে তাহলে মেমোরি থেকে এনেও সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে অ্যাড রিংটোন, এখানে টাচ করে আপনার মেমোরিতে রিংটোন থাকলে ওইখান থেকে এনেও সেট করতে পারবেন। আমি 10 নাম্বারটা সেট করে দিচ্ছি, আপনি যেটা সেট করবেন ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর নিচে লেখা দেখতে পাচ্ছেন ওকে, এই ওকেতে টাচ করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। আমাদের রিংটোন কিন্তু সেট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ফোনে কল আসলে এই রিংটোন বাজবে। এভাবেই খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের রিংটোন সেট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, ভিডিওটা থেকে যদি কিছু শিখতে পারেন বা জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে এবং এরকম শিক্ষণীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।